যে চন্দ্রানী এখন ওনার চিংড়ি মাছ খেতে ইচ্ছা করেছে এবং চিংড়ি মাছও বানাবে আজকে। মেসটাকে ইগনোর করো, কারণ যা তা অবস্থা হয়ে রয়েছে। নিচে গাজর, উপরে ডিম রেখে দিয়েছে। এটা বুদ্ধি লাগিয়েছে। হ্যালো ডেলি ব্লগ লাভার্স, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল লিভিং অন লাভস বাংলা। আর এখন বাজে সকাল 10:30। সকালবেলা 10:30 বাজে। মর্নিং অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বাট আমরা এখন শুরু করছি আমাদের মর্নিংটা আজকে চা দিয়ে। তো লিকার চা আর বিস্কিট। আজকে কথা ছিল আমার অফিসে যাওয়ার 8টার সময়, উঠেও পড়েছিলাম 7টার সময়, বাট তারপরে এত লেট লাগলো যে মনে হলো দূর থাক, কাল অফিস যাবো। আজকে ডেকে দিয়েছি বাইতে হবে। থ্যাংক ইউ। আজকে 7টার সময় ডেকে দিয়েছি, 7টা বাজে। ও ওয়াশরুমে গেছে, ওয়াশরুম থেকে এসে বলছে আমার অফিস যাবো না আজকে। তো আজকে গেলে আমার ইচ্ছে করছিল না, একটু ল্যাদ লেগে গেল, তো এই জন্য আর গেলাম না, কালকে যাব। বাট ঠিক আছে, কই না। আর আজকে তো কালকে রাত্রেবেলা আমরা চিকেন এনে রেখেছিলাম। চন্দ্রানী আজকে বানাবে হচ্ছে চিকেন স্যালাড না স্টু। চিকেন স্যালাড আমি খাবো, আর তুমি স্টু খেলে স্টু, আবার চিকেন কষা, ফ্রাইড রাইস। আর দুপুরের লাঞ্চ হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো মাঝখানে একটা দিন রেস্ট নিয়েছি। চিংড়ি মাছ রেখে গেছি, চিংড়ি মাছ ভাতটাকে কিছু একটা করতে হবে। তুমি মিক্স ফ্রাইড রাইস করে আজকে নিতে আমি পারো। প্রচুর রান্না বান্না করবো বেসিক্যালি। আর আমি করব বাড়ি থেকে অফিস, আর চন্দ্রানীকে হেল্প। পুরো ঘর মানে মেস হয়ে রয়েছে। দুদিন মাত্র 2 দিন গোছানো। কতটা কোয়ান্টিটি চিকেন আছে আমি বলতে পারবো না, মেবি 1 কেজির একটু বেশি আছে, 1 কেজি। তো এর মধ্যে থেকে আমি কিছুটা চিকেন স্যালাডে ইউজ করব, বাকিটার মধ্যে আমাকে আরেকটু মশলা মেশাতে হবে, কারণ এই মশলাতে চিকেন কষা হয় না। আর এই সাথে একটুখানি ওই আদা রসুন বাটাও মেশাতে হবে, কারণ এর মধ্যে একটু আদা রসুন বাটা কিছু মেশানো নেই। আমি সব ভেজিটেবলটা রেডি করে নিয়েছি, যেরকম এখানে রয়েছে হচ্ছে ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজগুলোকে আমি এরকমভাবে কেটেছি। এখানে চন্দ্রানী বানাচ্ছে চিকেন স্যালাড। ম্যাডাম, চিকেন স্যালাড কি রেডি? এটা কি ফ্রাই হচ্ছে, চিকেন ফ্রাই? ফার্স্টে এটাকে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। ওকে। একদম অল্প পরিমাণ মশলা তো দেওয়া ছিল। এরপর এর মধ্যে জাস্ট অ্যামাউন্টটা এইটুকু, একদমই অল্প। এইটুকু আমি আগে থেকে ক্রাশ করে দিয়েছি। হ্যাঁ, আগে থেকে আদা রসুন বাটা দেওয়া ছিল না এর মধ্যে, দিয়ে এটাকে একটুখানি নাড়তে হবে। আর যেটা আমি একটা জিনিস দিতে একটু ভুলে গেছি, কারণ কি তুমি খুব ডিস্টার্ব করছিলে রান্নার কাছে এসে। তাই আমি ডিস্টার্ব করি? কেউ রান্না করলে তুমি ডিস্টার্ব করো। একটুখানি জিরে, গোটা জিরে আমি দিতে ভুলে গেছিলাম। এটা প্রথমে তেলের উপর দিলে ভালো হতো। এটা একটুখানি হয়ে গেছে, এটাকে সাথে একটু মিশিয়ে দিলাম। অয়েলটা কিন্তু আমি একদমই অল্প দিয়েছি, ফ্ল্যাশে নেওয়া বলে মনে হচ্ছে যে অনেকটা হয়তো। আর এরপরে আমি ভেজিটেবলগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। ভেজিটেবল দিয়ে লুকিং ইয়াম্মি। তো জাস্ট দেখতে কিন্তু সিরিয়াসলি খুব ইয়াম্মি লাগছে। কালারফুলও লাগছে, ক্লিন রেড, অনিয়নের হোয়াইট পিঙ্কিশ ভাব, তার মধ্যে চিকেন। বাবা, নাড়ানোর কি অবস্থা তোমার! নাড়াতে নাড়াতে ফেলেই দিচ্ছি। একটু শেয়ার করে নিচ্ছি, তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গরম জল। আমাদের নুন অ্যাড করে জল দিয়ে দিয়েছি। এখন এটাকে একটুখানি ঢাকা দিয়ে 15 মিনিটসের জন্য রেখে দেবো, দেন এসে চেক করবো যে প্রপারলি বয়েল হয়েছে কিনা। আমার ওখানে চিকেন স্যালাডটা মানে বসিয়ে দিয়েছি আমি। আর এখান থেকে আমি একটু নিচ্ছি হচ্ছে গাজর নেব। কটা গাজর নেব? কত বড় সাইজ? এরকম। আমাদের দুজনের জন্য তো। ও এখানে চপিংগুলো করে নিচ্ছে ফ্রাইড রাইসের জন্য, আর চিকেনের আদা রসুন পেঁয়াজ। আর আমি চিকেন স্যালাডটা হয়ে গেলে দেন চিকেনটা রান্না করবো, আর ফ্রাইড রাইস। বিস্কুট, বিস্কুট
যে নিচে গাজর উপরে ডিম রেখে দিয়েছে। এতে বুদ্ধি লাগিয়েছি। কয়েকটা সরিয়ে সাইড দিয়ে। কি অবস্থা, এটা কার কাজ? স্যালাড হচ্ছে জামা কাপড় ছাড়া মানুষ। কি? আরে মজা করছি। আরে শসা ছাড়া স্যালাড হয় কখনো? তো 15 মিনিট পরে মনে হচ্ছে আমার চিকেন স্যালাড রেডি। মাঝখানে আমি এটা খুলে এর মধ্যে একটু মানে এটা ঢাকনাটা তুলে এর মধ্যে আমি একটুখানি ওই ব্ল্যাক পেপার অ্যাড করে দিয়েছিলাম, তাই এখন আর দিচ্ছি না। তো এই চিকেন স্যালাডটা রেডি আমার। তো এটা আমরা এখন খাবো। আর এ না চিকেন স্যালাড। থ্যাংক ইউ, ইট লুকস ইয়াম্মি। কেমন হয়েছে? 10 out of 10। সিরিয়াসলি ফাটাফাটি। ম্যারিনেশনের সময় মশলাটা একটু কম হতো, দুটো একসাথে করতে গেছে ওই জন্য। হ্যাঁ, আর হচ্ছে আরেকটা আমি basically একটু ওটাই ভুল হয়েছে। করেছি। হ্যাঁ, ওই জন্য একটু হলুদ কালারটা বেশি এসেছে, একটু সাদা সাদা আসতো। আরেকটা এটা ভুল করেছি, সেটা হলো এই যে ভেজিটেবল গুলো এগুলো আরেকটু লেটে দেওয়া উচিত ছিল, একবারে বেশি বয়েল হয়ে গেছে। বয়েল থাকে মানে একটু হালকা কম বেশি। এটা অ্যাকচুয়ালি ওভার বয়েলড হয়ে গেছে। ভেজিটেবলস গুলো আর চিকেন গুলো পারফেক্ট বয়েল হয়েছে। এইটা যদি ভেজিটেবলস গুলো একটু লেটে অ্যাড করা হতো তাহলে ভেজিটেবলস গুলো প্রপার বয়েল হতো। ওটা একটা পয়েন্ট। তো নেক্সট টাইম আমি জানি যে তুমি ফাটিয়ে দেবে। তো আমাদের চিকেন স্যালাড খাওয়া তো কমপ্লিট। 11:30-12টার সময় আমরা ব্রেকফাস্ট করলাম। এখন এই যে ও এখানে ফ্রাইড রাইসটা করবে বলছে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের ডিপ ফ্রিজে এখানে চিংড়ি এখানে রয়েছে স্টোর করা, যেগুলো পুরো বরফ জমে গেছে। আর এটাকে পরে একটু আটকে রাখছি। এবার দেখাচ্ছি, দাঁড়াও, বাকিটা দেখাচ্ছি। এখানে রয়েছে আরো এত চিংড়ি, মানে কন্টেনারটার সাইজ দেখতে পাচ্ছ তো। আর এই যে চিংড়ি মাছের প্লাস্টিকটা বেরোচ্ছেও না, এখানে আরো ভর্তি চিংড়ি রয়েছে। এই এত চিংড়ি আমাদের ফ্রিজে স্টোর করা রয়েছে, জানি না কবে খাওয়া হবে। একটুখানি জিরে, এটাকে খুব ভালো করে ফ্রাই করে দেবো। দেখো রাইসটা অ্যাড করে দিলাম। আমি দিলাম গরম মশলা, অল্প দেবো জিরে গুঁড়ো। এখানে আমি দিয়ে দিলাম আমার সিক্রেট মশলা। তো এখানে দেখো আমার ফ্রাইড রাইসটা হয়ে এসছে। তো নামানোর আগে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ঘি। তো এখানে তো আমার ফ্রাইড রাইস বানানো কমপ্লিট। এই যে এখানে আমি রেখে দিয়েছি ফ্রাইড রাইসটা। খাওয়ার আগে আরেকবার মাইক্রোওয়েভ করে নেব। আর কাঁচা লঙ্কা দিয়ে টেস্টি চিকেন বানাবো। এইখানে চন্দ্রানী কি বানাবে? কাঁচা লঙ্কা দিয়ে টেস্টি চিকেন। তো এখানে চন্দ্রানী চিকেনটা বানাচ্ছে। আর এখন আমি যা দেখছি যে চন্দ্রানী রোজ নতুন নতুন রেসিপি ট্রায়াল দিচ্ছে। আর আমাদের ব্যাপারটা এটা হয় যে যেদিনকে রান্না করি না তো করিই না, যেদিনকে রান্না করি একবারে তোড়জোড় লেগে পড়ে যে রান্না। তো আর তার মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে যে আজকে রান্নারান্তি আসেনি, সেটা হচ্ছে আরেকটা মেজর কারণ আমাদের রান্না করা, তাই তো। হ্যাঁ, তো রান্নারান্তি যেদিন আসে না সেদিনকে চিকেনটা নিয়ে আসি। আর ফিশ হতো, কারণ কেউ ফিশ খায় না, তাই জন্য আমি আর আলাদা করে আমার জন্য যেটা কমন সেটাই আমরা প্রেফার করি, মানে অপশন চুজ করি। এত চিংড়ি স্টোর করো। এটা 700 ml এর কন্টেইনার, যেটা দাদা বৌদির বিরিয়ানি যেটা হয় না, ওই কন্টেইনারে ভর্তি চিংড়ি। আবার আরেকটা ছোট, মানে 700 এর থেকে কম, হয়তো মেবি 500 ml এর। তাহলে কতটা চিংড়ি হবে? ওই 1 কেজি মতো আছে। 1 কেজি চিংড়ি স্টোর করা রয়েছে এখন। তো এনিওয়ে, তো চন্দ্রানী তো এখন রান্নাটা করবো। আমি একটু গিয়ে অফিসটা জয়েন করবো। চন্দ্রানী এখানে চিকেন রান্না করবো, তো তোমাদের সাথেও শেয়ার করবো। আর আমরা যেটা করি সারাদিনে সেটা তো তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন এই রান্না বান্না হয়ে যাওয়ার পরে চলবে খাওয়ার পর্ব। তারপরে সারা পাড়া চিংড়ি বাসি হয়ে যাবে এত চিংড়ি খেতে খেতে। তো চলো দেখতে থাকো। আর চন্দ্রানী চিকেনটা বানাক, আজকে নতুন ভাবেও বানাবে বললো, একটু কম তেল মশলা দিয়ে টেস্টি করে। তো দেখা যাক কিরকম বানায়। হ্যাঁ, তুমি তেল মশলা কমই দাও, বাট টেস্টি হয় খুবই। তো লেটস সি কেমন বানায়। এখানে চন্দ্রানী পেঁয়াজ ভেজেছি, পেঁয়াজ আর গোটা জিরে, ওর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম। বাট এখনো আমি আদা রসুন বাটাটা দিইনি, এটা একটু কুক করবো, দেন আদা রসুন বাটা দেবো।
ওকে, তো এটা নতুন স্টাইলে হচ্ছে। নর্মালি আমরা জানি যে আগে মশলা রেডি করে তারপরে মশলাটা কষিয়ে তার মধ্যে চিকেনটা দিয়ে চিকেন কষানো হয়। তো এটা এখানে ও আগে চিকেন ফ্রাই করে নিচ্ছে, তারপরে মশলা অ্যাড করবে। চিকেনটা যাতে একেবারে ডিরেক্ট তেলের মধ্যে ফ্রাইও না করি, আবার মশলা কষানোর পরেও দেইনি, একটা মাঝামাঝি স্টেটে। নতুন ইনভেনশন। আমি জাস্ট ট্রাই করছি, এক্সপেরিমেন্ট করছি, কেমন হয় দেখা যাক। তো আমি জাস্ট স্নান করে এলাম, আর এদিকে চন্দ্রানী করছিল রান্নার চিকেনটা। তো চন্দ্রানী মনে হয় চিকেনটা রান্না হয়ে গেছে, গিয়ে দেখি কি অবস্থায় আছে। এই যে স্যালাডটা ও কেটে রেডি করে রেখে দিয়েছে, এখানে পেঁয়াজ টমেটো আর শসা পেয়েছি আলটিমেটলি, তো শসাটাও কেটে রেখে দিয়েছিলাম। আর আলটিমেটলি আমাদের রান্না করা কমপ্লিট হলো। চিকেন হয়ে গেছে, এখন বাজে হচ্ছে মেবি অলমোস্ট 2টো। না 2টো বাজেনি এখনো। আর এখানে কাছাকাছি করলাম আমি ফ্রাইড রাইসটা। দেখতে ইয়াম্মি লাগছে ফ্রাইড রাইসটা। আমি ডিলিশিয়াস মিক্স করব এর মধ্যে। না এই মশলাগুলো আমি ইউজ করিনি, যেরকম এতটা টমেটো পিউরি ইউজ করিনি, আর আমি এতটা আদা রসুন পেঁয়াজ বাটা ইউজ করিনি। আদা রসুন বাটা মানে কম মশলা দিয়ে বানিয়েছো, which is good. গুড। আমাদের ফ্রাইড রাইস, চিকেন, স্যালাড রেডি, আমরা খেতে বসবো। বাট এই যে চন্দ্রানী, এখন ওনার চিংড়ি মাছ খেতে ইচ্ছা করেছে এবং চিংড়ি মাছও বানাবে আজকে। তো এই যে চিংড়ি মাছ ছাড়িয়ে ছাড়িয়ে রাখছে এখান থেকে, আর চিংড়ি মাছ ছাড়াতে গিয়ে অবস্থা একেবারে নাজেহাল। আমি একটা চিংড়ি মাছে 3 টুকরো হয়ে গেছে। আচ্ছা ছাড়ো, তাড়াতাড়ি করে নাও, খিদে পেয়ে গেছে। যে ফ্রাইড রাইসটা ওটাকে চিংড়ি মাছের সাথে ভেজে আবার একটুখানি ওই মিক্স করে দিচ্ছে। কোনো ফিশ খাই না, কোনো ফিশের ধারে কাছে যাই না, বাট রান্না আমি এর আগেও ফিশ করেছি, ওকে পমফ্রেট ফ্রাই করে খাইয়েছি। তো এখন দেরি হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম ওর দেরি হবে আবার করতে, আর সারাদিন ধরে ও রান্না করছে, তো সেই সব ভেবে ভাবলাম আমি করে দিই। আর ভাবলাম এত কিছু ও যখন আমায় করে খাওয়াচ্ছে, আমি এইটুকু করতেই পারি, তাই না? থ্যাংক ইউ। আর এখানে আমি হচ্ছে এটা মিক্স করে নিই, তারপর নেবো, তুমি নাও এখানে, আমি দেখিয়ে দিই। ওকে, আমি এখানে নিচ্ছি চিকেনের লেগ পিস একটা আলু নেব। আর চিকেনের কালারটা দেখো কেমন হচ্ছে, পুরো একদম হলুদ কালার হয়েছে একদম। তো এখন ঘড়িতে সময় হলো 6:45। তো 6:45 বেজে গেছে। আমি একটু ক্রিকেট খেলতে গেছিলাম, ক্রিকেট খেলে চলে এসেছি। তো এখন একটুখানি চা করেও খেয়েছি দুজনে, বাট তখন আর ইচ্ছে করছিল না শ্যুট করতে, এই জন্য আর করিনি। আর এই পার্টটা আমি জানি চন্দনী কেটে দেবে। আর এখন চন্দনী রেগে ফায়ার হয়ে গেছে, লাইক পুষ্পা, ফায়ার হে চন্দ্রানী। তো এখন চন্দ্রানী পুরো ঘরটা গোছাচ্ছে আর আমার উপরে চিৎকার করছে, কারণ আমি ঘরটা মেস করে রেখেছি তাই। তো দেখো, বেড কভার চেঞ্জ না করলে শুরু হবে হচ্ছে 3য় বিশ্বযুদ্ধ। তো চলো বেড কভারটা চেঞ্জ করে নিই আর ল্যাপটপগুলো গুছিয়ে রাখি। আমার অফিসে আজকে একটু প্রেশার কম, এই জন্য এখন একটা মুভি দেখবো। চন্দ্রানী আজকে মুভি ইভিনিং, তো মুভি ইভিনিং আজকে। ওখানে আন্টি চাউমিন বানিয়ে দিয়েছে, আমি চাউমিন খাচ্ছি, আর চন্দ্রানীর জন্য স্পেশাল চাউমিন বানাচ্ছে আন্টি। এই যে চাউমিনও প্রন। হ্যাঁ, আমি আন্টি আর আমি খাবো তো প্রন দিয়ে। ওকে, ফ্রাইড রাইসও প্রন, চাউমিনও প্রন, আজকে শুধু প্রনই চলছে। ওকে, এখানে চন্দ্রানীর চাউমিনও রেডি। তো প্রন নুডলস, এগ প্রন নুডলস, ভেজিটেবল লোডেড। কেমন? ভালো। আর তোমরা প্লিজ এই পেছনের মেসটাকে ইগনোর করো, কারণ যা তা অবস্থা হয়ে রয়েছে, জায়গাটা ক্লিন করা হয়নি আজকে। খেতে ইয়াম্মি লাগছে? ওকে, খাও, আমার খাওয়া কমপ্লিট, তুমি খেয়ে নাও, তারপরে মুভি দেখবো। আমাদের বাড়িতে এখন যা প্রনের স্টক রয়েছে, আমাদের সব কিছুতে প্রন দিয়ে খেতে হবে। ইভেন ভাতেও যদি আমরা সিদ্ধ করার সময় প্রন দিয়ে দিই, তাহলেও ভালো হয়। সব কিছুতে প্রন দিয়ে খাচ্ছি আমরা। সারা বাড়িটা গন্ধ করে দিয়েছে। তো চলো এটা খাওয়া দাওয়া করি, তারপরে একটু মুভি দেখবো, তোমাদের সাথে পরে দেখা হবে আবার। হচ্ছে 9:30, এখন আমরা তাড়াতাড়ি ডিনার করে নেবো। আজকে ডিনার করে আজকে ঘুমিয়ে পড়বো, কারণ আজকেও অফিস যায়নি, কালকে নিশ্চয়ই অফিস যাবে, যেতেই হবে কালকে, নিশ্চয়ই যাওয়া মানে যেতেই হবে। আর এখানে হচ্ছে আমরা একটু চিংড়ি মাছ, 4-5টা চিংড়ি মাছ ভাজা খাচ্ছি, আর একটু ওই ছোট মাছগুলো রয়েছে ওগুলো ভাজছি। আমি এখানে খাবারটা গরম করছি, বেসিক্যালি চিকেনটা গরম করে নিয়েছি, বাকি তো আন্টি একটু আগে করেই গেছে সব। তো আমরা এখন ডিনার করবো। তো তোমরা তো দেখলে খাবার গরম করছিলাম, তারপরে ডিনারও কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে 10:30।
আর আজকে বেশি লেট করব না, তাড়াতাড়ি ঘুমাতে হবে, কারণ কালকে ম্যান্ডেটরি অফিস যেতেই হবে। আগের উইকেও যাওয়া হয়নি, এই উইকে তো যেতেই হবে, মিস করা যাবে না কোনোভাবে। তো কালকে কনফার্ম অফিসে যাচ্ছি আমি। আর চন্দ্রানীও এখনই শুয়ে পড়বে, আমিও এখনই শুয়ে পড়বো, দুজনে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। কালকে সকাল সকাল উঠবো, উঠে অফিসে যাব। ইচ্ছা আছে সকাল সকাল উঠে একটু মর্নিং ওয়াকে যাওয়ারও, লেটস সি কতটা পসিবল হয়। সব সময় হয়তো পসিবল হয়ে ওঠে না, কারণ এখন ঠান্ডা পড়ে গেছে, সেজন্য কি হয় যে সকালবেলা উঠে 5:30 6টার সময় দেখি অন্ধকার থেকে আলো ফোটে। তো তারপরে গিয়ে আবার ফিরে এসে অফিস যাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো চলো, আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না যদি নতুন হয়ে থাকো। কালকে দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য গুড বাই, গুড নাইট।